দর্শক কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, নিরাপদে আছেন। আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে, আর সেটা হলো মজাদার নাস্তার রেসিপি। এই নাস্তাটা আসলে বিকেলে চায়ের সাথে, কফির সাথে খুবই দারুণভাবে জমে যায়, আর বাচ্চারা তো খুবই পছন্দ করবে এই নাস্তাটা। আর ঘরে যদি থাকে ডিম আর আলু, তাহলে ঝটপট বানিয়ে ফেলুন এই নাস্তাটা। তো আসুন দর্শক, কথা না বাড়িয়ে চলে যায় মূল পর্বে। এখানে আমি একটি বড় সাইজের আলু গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি, আর আপনারা যদি মিডিয়াম আলু নিতে নেন তাহলে দুটো নেবেন। দেখুন আমি এরকমটা করেছি একদম কুচি কুচি করে, আর এখান থেকে আলুর যে অবশিষ্ট পানিটা ছিল ওটা আমি হাত দিয়ে কষলিয়ে ফেলে দিয়েছি কিছু পানি। আর এখানে নিয়েছি দুটো ডিম, রসুন কুচি, 1/4 টেবিল স্পুন ধনিয়া গুঁড়ো আর হলুদ গুঁড়ো, লবণ আর 1 টেবিল চামচ ধনিয়া কুচি। আর এখানে মোস্ট এসেনশিয়াল হচ্ছে ম্যাগি নুডলস মশলা। আর এই তো এখানে আমি 1/2 কাপ পেঁয়াজ কুচি নিয়ে নিলাম, আর সাথে মরিচ কুচিও দিয়ে দিয়েছি। এখন আমি ডিমগুলো একটা সাইডে সরিয়ে নিচ্ছি। আসলে এখানে আপনারা যে কোনো মশলা ইউজ করতে পারেন, যে হলুদ, লবণ, মরিচ, ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো, অ্যাজ উইশ আপনাদের পছন্দ মতো ইউজ করতে পারেন। তবে মোস্ট এসেনশিয়াল হচ্ছে ম্যাগি নুডলস মশলা, এটা আসলে দিতে হবে। এটা আসলে এটা টেস্টটাকে আরও দ্বিগুণ বাড়িয়ে ফেলে। তবে এতে কিছু চালের গুঁড়ো অ্যাড করে দিয়েছি। আমার সবগুলো মিশ্রণ মাখার পর দেখা গেল যে মিশ্রণটা একটু পাতলা হয়ে গিয়েছে, তাই আমি আর একটু চালের গুঁড়ো অ্যাড করে দিয়েছি। আসলে ওটা যখন আপনারা বানাবেন তখন বুঝতে পারবেন পরিমাণটা কেমন লাগবে। দেখুন আমার এরকমটা হয়েছে, দেখেছেন? এখান থেকে আমি 4 অংশে ভাগ করে নিব। দেখুন আমি 4 অংশে ভাগ করে নিয়েছি, আর এখানে আমি ডিম দুটো 4 ভাগে ফালি করে নিয়েছি। আর যে আলুর মিশ্রণটা ছিল ওটা থেকে আমি মাঝখানে একটু গর্ত করে নিয়ে, আর ডিমটা মাঝখানে পুরে দিয়ে চারপাশে আমি ফোল্ড করে নিচ্ছি। দেখুন একদম ইজি, একদম ইজিতে এটা আসলে আপনারা বাসায় তৈরি করতে পারবেন, কোনো ঝামেলাই নেই। দেখুন সেম প্রসেসে আমি আরেকটাও করে নেব। এভাবে এক এক করে আমি সবগুলো ডিমই আমি মিশ্রণের মধ্যে পুরে দিয়েছি। এখন এই তো চুলায় চলে গেলাম। এখানে আমি আমার তেলটাও গরম হয়ে গিয়েছে। আমি একটা চামচের সাহায্যে আমি যে অংশটা রেখেছি ওটা আমি দিয়ে দিব। আমি এপিট ওপিট করে ভালোভাবে ভেজে নিব। মৃদু আছে এটি ভেজে নিব। চেষ্টা করবেন মৃদু আছে ভাজতে, তাহলে এটি অনেক মচমচে হয়। আর যেহেতু বাচ্চাদের আসলে এদের রুচি চেঞ্জ হয়, তাহলে ওরা কিছুদিন পর পর দেখা যায় এই মানে নাস্তা এটা খেতে চায়, এটা একই রকম নাস্তা ওদের ভালো লাগে না। তাই আপনারা বাসায় এটাই বানিয়ে দেখতে পারেন। একদম খুবই ইজি ওয়েতে এটি তৈরি করা যায়, আর খুবই ইয়াম্মি হয়। আমার বাচ্চা তো খুবই পছন্দ করেছে এই নাস্তাটা। এটি চারপাশ থেকে খুবই মচমচে হয়। এই তো আমার
নাস্তাটা বানানো হয়ে গিয়েছে। এবার আমি একটি প্লেটে এটি সার্ভ করে নেব। দেখুন এক এক করে আমি সবগুলো ভেজে নিয়েছি। দেখুন চারপাশ থেকে কত সুন্দর লাগছে। আমার সবগুলো নাস্তা ভাজানো ও সবগুলো ভাজা শেষ। আমি মাঝখান থেকে আপনাদের একটু কেটে দেখাচ্ছি কীরকমটা হয়েছে। দেখুন আপনারা মাঝখানে কেটে এটি সার্ভ করতে পারেন, আর খুবই মজার হয়, এটা খুবই মুচমুচে হয় নাস্তাটা। আর যেহেতু ডিমও আছে, আলু আছে, এটি যে খুবই পুষ্টিকর একটি খাবার, প্রোটিন সমৃদ্ধ যেহেতু ডিম আছে। আর বাচ্চারা যারা ডিম খেতে পছন্দ করেন আপনারা এভাবে বানিয়ে দিতে পারেন, ওরা খুবই পছন্দ করবে। আর আমার ভিডিওটা কেমন লেগেছে আমাকে জানাবেন, আর একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এ পর্যন্তই দর্শক, নতুন কোনো ভিডিও দেখা আমন্ত্রণ রইল। টাটা।